শয়তান সবচেয়ে বেশি কাঁদে কখন জানেন? শয়তান কাঁদে কখন? হাদিসে আছে, নবীজি বলছেন, বান্দা যখন সেজদা করে তখন। কসম করুন, যখন কোন আল্লাহর বান্দা কি করে? সেজদা করে, ফাজাআলা শাইতানু ইয়াবকি, শয়তান তখন কাঁদতে শুরু করে। আর কি বলে? নবীজি বলছেন, শয়তান তখন কাঁদে আর বলে, হায় আল্লাহর বান্দা, এটাই তো সেই সেজদা যা না দেওয়ার কারণে আমি চিরবিতাড়িত হলাম। এটাই তো সেই সেজদা যা দেওয়ার কারণে তুমি আল্লাহর প্রিয় হয়ে গেল।